হ্যালো দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখানে আসছি ভিক্টোরিয়া রোড বার্ডস অ্যান্ড পিস অ্যাকোরিয়াম দোকানে। এখানে বিভিন্ন ধরনের পাখি এবং অ্যাকোরিয়াম পাওয়া যায়। আমি এখন এই অ্যাকোরিয়ামের মধ্যে কি কি পাওয়া যায় আমি এখন ভিতরে সব কিছু দেখাবো। এখন আমি এই দোকানে কি কি পাওয়া যায় এখন আমি ওনার কাছে জিজ্ঞাসা করব। ওনার নিজের মুখে আপনারা শুনে কি কি পাওয়া যায়। প্রিয় দর্শক মন্ডলী, আমি এখন দাদার সাথে আলাপ করব ওনার দোকানে কি কি পাওয়া যায়, ওনার নিজের মুখে আমরা শুনবো। হ্যালো দর্শক মন্ডলী, দাদা আসসালামু আলাইকুম। আমাদের এখানে সব ধরনের পাখি, তারপরে সব ধরনের মাছ এবং বিভিন্ন ধরনের বিড়ালের খাবার আমাদের এখানে পাওয়া যায়। আপনারা খুব অল্প মূল্যে আপনারা আসবেন, আশা করি আপনাদেরকে আমরা সেই সুযোগ দিয়ে থাকি এবং আসেন, দেখেন এবং আমাদের ভালো লাগবে। এবং সকলকে এখানে পাখি পাওয়া যায় হলো কোকাটেল বার্ড আছে, তারপরে আপনি অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, বাজিগিরি পাখি আছে, লাভ বার্ড আছে। এতে এই ধরনের পাখিগুলো পাওয়া যায় আমাদের এখানে। আর আমাদের এখানে অনেক মাছ আছে। আমাদের এখানে গোরামি ফিশ আছে, টাইগার ফিশ আছে, টেট্রা ফিশ আছে, প্লাটি ফিশ, তারপরে বিভিন্ন ধরনের ছোট বড় অ্যাঞ্জেল, তারপরে মলি ফিশ এবং কমেট, বিভিন্ন ধরনের কালারফুল কমেট ফিশ পাওয়া যায়, গোল্ড ফিশ পাওয়া যায় এবং ছোট বড় সব ধরনের মাছ আছে। আপনারা সবাই আসবেন এবং সকলকে ধন্যবাদ। প্রিয় দর্শক মন্ডলী, দেখুন এখানে এই দোকানে সুন্দর সুন্দর পাখি পাওয়া যায়। যারা এই পাখি এবং অ্যাকোরিয়াম কেনার জন্য আসবেন, এটা হলো ভিক্টোরিয়া রোডে, এই দোকানে আসতে পারেন। খুব সুন্দর সুন্দর পাখি দেখুন, এগুলা অনেকটা কবুতরের মতো, তাই না? চমৎকার। এটা হলো লাভবার্ড পাখি, খুবই চমৎকার, খুবই দেখতে খুবই সুন্দর। এটা আপনারা কিনতে পারেন। আরো পাখি আছে, বাজিগর পাখি দেখুন। আর এটা হলো কোকাটেল বার্ড, না? খুবই চমৎকার কোকাটেল বার্ড। অস্ট্রেলিয়ান ঘুঘু। আর এটা হলো অস্ট্রেলিয়ান ঘুঘু। আর এটা হলো ডায়মন্ড ঘুঘু। এখন আমি দেখো মাছের অ্যাকোরিয়াম, মাছের অ্যাকোরিয়াম দেখুন, সুন্দর সুন্দর মাছ। এখানে সব ধরনের মাছ আছে।
লাইট, খাবার, লাইট, আপনার অক্সিজেন, ওয়াটার, বিড়ালের যাবতীয় খাবার, বিড়ালের এইগুলো হলো এই অ্যাকুয়ারিয়ামের জন্য পাথর, বিভিন্ন কালারের পাথর হয়ে থাকে এবং এখানে সব ধরনের মাছের খাবার এবং পশু পাখির খাবার এখানে পাওয়া যায় সুলভ মূল্যে। তো জীবন মাছে খুবই সুন্দর, এখানে আপনারা সব কিছু পেতে পারেন। হ্যালো দর্শক মন্ডলী, এই দাদা আমার অনেক পরিচিত। আজ থেকে আমার 16 বছর পরে ওনার সাথে দেখা হলো। কোনো যোগাযোগ নেই, হঠাৎ করে আমি আসছি টাঙ্গাইল শহরে, তখন দাদার সাথে দেখা হলো। ওনার সাথে আজকে খুব আড্ডা দিলাম। তো দর্শক মণ্ডলী, আমাদের জন্য এবং দাদার জন্য অনেক দোয়া করবেন, ভালো থাকবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমি ফারুকুল ইসলাম ফারুক, সানফা টিভির পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।